50% ডিসকাউন্ট দিচ্ছেন ভাই আজকে? আজকে 50% ডিসকাউন্ট থাকবে ভাই, এবছরের সর্বশেষ অফার। সর্বশেষ অফার, যারা কিনতে পারে না এতদিন পর্যন্ত রুম হিটার, আজকে 50% ডিসকাউন্ট থাকবে। 50% এর ডিসকাউন্টে আজকে পুরা মানে এই বছরে আর কোনো রুম হিটারে ডিসকাউন্ট পাবেন না। আচ্ছা, আজকে যে যেটাই কিনবেন এইটাই শেষ লাইভ, এইটাই শেষ অফার। আচ্ছা, যারা কিনবেন আজকে 50% ডিসকাউন্টে, আগে যারা 10,000 দিয়ে কিনছেন আজকে 5,000 দিবেন, রুম হিটার দিয়ে দিব। যারা আগে 2,000 দিয়ে কিনছেন তারা 1,000 দিবেন, আজকে রুম হিটার দিয়ে দিব। 1,000 টাকা রুম হিটার আছে? 1,000 টাকা রুম হিটার আছে ভাই। এটা কি হিটার ভাই? এটা এসি মডেলের রুম হিটার। গরমের দিনে ঠান্ডা বাতাস খাবেন, আচ্ছা, আর শীতের দিনে গরম বাতাস খাবেন। গরমে ঠান্ডা বাতাস, গরমে ঠান্ডা বাতাস, আর শীতে হচ্ছে গরম বাতাস। আর এটার সিস্টেম হচ্ছে যে কোনো জায়গায় এভাবেও রাখতে পারবেন, আপনি চাইলে কিন্তু দেয়াল হ্যাংও করতে পারবেন। দেয়াল হ্যাং এর স্ট্যান্ড আমরা সবকিছু দিয়ে দিব। আপনি ব্ল্যাঙ্কেটের ভিতরে শুয়ে শুয়ে রিমোট চাপ দিয়ে কিন্তু এটা হিট বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আবার রিমোটও আছে? রিমোটও আছে, একটা স্পেশাল রিমোট আমরা ফ্রি দিয়ে দিব। রিমোটটা দাও। আচ্ছা, রিমোট কিন্তু আছে। হ্যাঁ, এই যে এরকম একটা রিমোট দিয়ে দিব, যে রিমোটের মাধ্যমে আপনাকে ব্ল্যাঙ্কেট ছড়িয়ে কষ্ট করে এসে আপনার এসি রুম হিটারটা আপনাকে বন্ধ করতে হবে না। আচ্ছা, আর এটার একটা বৈশিষ্ট্য আছে, 20 ডিগ্রি প্লাসে যখন গরমে তাপমাত্রা হবে তখন কিন্তু সে অটোমেটিক বন্ধ হবে। অটোমেটিক বন্ধ হবে। আজকে যে কোনো রুম হিটার কিনবেন 50% ডিসকাউন্টে ভাই। 50% ডিসকাউন্টে কিন্তু থাকবে আজকে। আর এইটা দেখেন কত স্কয়ার ফিট রুম কভার করবে ভাই? এটা টোটাল 800 স্কয়ার ফিট পর্যন্ত কভার করবে। 800 স্কয়ার ফিট পর্যন্ত। আর এই বড় রুম হিটারটা আপনারা যারা কিনবেন তারা কিন্তু বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন করবেন না, কারণ এটা হচ্ছে ইনভার্টার প্রযুক্তির একটা রুম হিটার। ইনভার্টার টেকনোলজির। ইভেন এটার মধ্যে যদি ডেলি 8 থেকে 10 ঘন্টা করে ডেলি চালান, মাসে 300 থেকে 400 টাকা বিদ্যুৎ বিল দিবেন। পুরা মাস আপনি গরম বাতাস। দেখেন ভাই, এই রুম হিটার আমরা কেন কিনি? দেখা গেছে বাচ্চারা ফ্লোরে হাঁটে, বয়স্ক মা বাবা ফ্লোরে হাঁটে, মানে এমন একটা ঠান্ডা লাগে, সর্দি কাশি যে প্রবলেমটা শীতের দিনে সব থেকে বেশি হয়। ভাই আমরা টাকা কেন কামাই? আমরা পুরুষরা কেন কামাই? মা বাবা বাচ্চাদেরকে, ফ্যামিলিদেরকে একটু আরাম দেওয়ার জন্য, ঠিক আছে? তা আমরা তো চাল ডাল সবই কিনে দেই, কিন্তু এর পাশাপাশি যে একটা রুম হিটার দরকার অনেকের মাথায় নাই। অনেক গ্রাম দেশে প্রচুর ঠান্ডা পড়তেছে, ঠিক আছে ভাই? গ্রামের দেশে অনেক ঠান্ডা পড়ে এবং টিনের ঘর থাকে ভাই। টিনের ঘরেও কি লাগানো যাবে এটা? 100% টিনের ঘরেও লাগানো যাবে। আরেকটা জিনিস বলি, অনেকে গাছের লাকড়ি পাতা দিয়ে কিন্তু অনেক জায়গায় আগুন লাগায়, সেক্ষেত্রে কিন্তু আগুন রিস্ক থাকে, বিভিন্ন ঘর বাড়ি জ্বলে যায়। এখন আপনার ফ্ল্যাট বাসায় আছেন, বিল্ডিং আছেন, আপনি আগুন কোথায় পাবেন? ছাই দিয়ে তো নোংরা হয়ে যাবে। তো স্মার্ট একটা যদি রুম হিটার আপনার ঘরে থাকে, আজকে 50% ডিসকাউন্টে যে রুম হিটার গুলো দিয়ে দিচ্ছি ভাই, এটা মানে অবিশ্বাস্য একটা অফার। আচ্ছা, এটা আগে কখনো ছিল? ছোটটা নিল 50% ডিসকাউন্ট, ছোটটা নিল 50%, বড়টা নিল 50%। এসি মডেল যেটা গরমের দিনে ঠান্ডা, শীতের দিনে গরম বাতাস দিবে, এটা নিলেও 50% আজকে। 50% আজকে। ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু সব অরিজিনাল সিরামিক কয়েল, একদম সিরামিক কয়েল, 100% ফুড গ্রেড। অনেক দেখা গেছে আমরা রুম হিটার কিনে আসলে সিরামিক কয়েল কিনা আমরা কিন্তু কেউ যাচাই বাছাই করি না। অবশ্যই আজকে রাইসা স্মার্ট কিচেন থেকে যে রুম হিটার গুলো আমরা নিয়ে আসছি 100% ফুড গ্রেড হবে। যেটা থেকে যে বাতাসটা আসবে সেটা হবে একদম ফুড গ্রেড বাতাস। আচ্ছা, এবং এটা কিন্তু দেখেন শরীরের কোনো ক্ষতি করবে না, কোনো ধরনের ক্ষতি করবে না, স্কিন চুলকাবে না, গোটা উঠবে না, খুশকতা ভাব যেটা আছে সেটা হবে না। কেন হবে না জানেন? কারণ এটা 20 ডিগ্রি সেলসিয়াসের উপরের তাপমাত্রা চলে গেলে সে স্টপ হয়ে যাবে। আচ্ছা, এবার এভাবে ঘুরতেছে কেন ভাই? ভাই সবগুলো তো মুভিং সিস্টেম। এই যে রাইফেল টাওয়ার দেখতেছেন, আচ্ছা, এই যে আপনার স্কোয়ার সাউন্ড বক্সের মতো দেখতেছেন, আচ্ছা, এই যে একটা দেখতেছেন, এগুলো সম্পূর্ণ মুভিং। কেননা আমি আমার দিকে দিচ্ছি, আমার পাশে বাচ্চা বসে আছে, বা মা বসে আছে, বা বোন বসে আছে, বা স্ত্রী বসে আছে, ওনার গায়ে লাগতেছে না। তো সেই ক্ষেত্রে এটা আপনি যখন মুভিংটা অন করে দিবেন, পুরা ঘর ঘুরে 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 সে বাতাস দিবে, আপনাকে মুখে বলতে হবে না, একবারে ফ্যানের মতো, একবারে ফ্যানের মতো। আর গরমের দিনে এটা ফ্যান হিসাবে কাজ করতে পারবেন। শীতের দিনে রুম হিটার, মানে গরমের দিনে যে আপনি ফেলে রাখবেন যে আরে একটা বছর পরে থাকবে, না, বিশেষ এরকম না। শুধু ফ্যানও ইউজ করা যাবে, শুধু রুম হিটারও ইউজ করা যাবে। শুধু রুম হিটার ছোটগুলা মাত্র 150 টাকা বিদ্যুৎ বিল দিলেই কিন্তু আপনি পুরো মাস চালাতে পারবেন, সারা মাস। বড়গুলো মাত্র 300 টাকা বিদ্যুৎ বিল দিলেই কিন্তু পুরো পরিবারটা, ভাই একটু সর্দি লাগলো ডাক্তার 500 টাকার ওষুধ লিখে দেয়, কথা বুঝতে পারছেন? এরপরে সিরিয়াল ধরো, যাও আসা, অনেক ঝামেলা। বাট এরকম রুম হিটার থাকলে ঘরে সর্দি কাশি জ্বর মানে ঠান্ডা জনিত যত অসুখ আছে ইনশাল্লাহ
হওয়ার কোনো চান্স নেই। আচ্ছা, কোনো ওয়ারেন্টি আছে নাকি? অবশ্যই প্রত্যেকটার ওয়ারেন্টি থাকবে ভাই, 1 বছর থেকে 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকবে। 1 বছর থেকে এটা 5 ভাববেন বছর না যে আমরা এই যে 50% ডিসকাউন্টে দিচ্ছি বিদায় ওয়ারেন্টি থাকবে না, না, আমাদের ওয়ারেন্টি কোয়ালিটি পরিপূর্ণ সব থাকবে। আচ্ছা। আজকে সর্বোচ্চ আপনার 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকবে। আচ্ছা। আর এই যে ভাইরাল প্রোডাক্ট ইংল্যান্ডের, এটা নিয়ে যদি আমি পরিচিতি একটু করাই ভাই, প্রেস্টিজ, এটা যদি আপনার টিনের ঘর হোক আর ফ্ল্যাট হোক, আচ্ছা। এটা যদি লাগান দূর থেকে মানুষ 10 মিনিট ভাববে এটা কি এসি লাগাইছে? এটা এসি লাগাইছে। আচ্ছা। আর গাড়ি ভাড়া খরচ করে আপনার বাসায় আসবে এটা দেখতে, আচ্ছা। টিকিট কাটার মতো। আচ্ছা। কি ভাই এত ছোট এসি আপনার ঘরে, Right. মানে এটা একটা মানে আনন্দের সাথে কথা বলবে। বাট এটা গরমের দিনে এসির মতোই মোটামুটি ঠান্ডা শীতল বাতাসটা পাবেন, মানে এসির মতো তো আর পাবেন না, মানে ন্যাচারাল বাতাসটা পাবেন, ন্যাচারাল ঠান্ডা হ্যাঁ। বাতাস। আর গরমের দিনে একদম ফুল গরম বাতাসটা পাবেন আপনি। আচ্ছা, এটা ঠিক আছে? রিমোট কন্ট্রোল দিয়ে কিন্তু আপনারা হ্যাঁ, use এটার করতে সাথে পারবেন। একটা রিমোট আমরা পরিপূর্ণভাবে ফ্রি দিচ্ছি। আর এটার ব্র্যান্ড হবে এই দেখেন ইংল্যান্ডের একটা ফ্ল্যাগ দেওয়া আছে। আচ্ছা, প্রেস্টিজ। হ্যাঁ, অনেক ব্র্যান্ড আছে কিন্তু দেখা গেছে এই যে প্রেস্টিজ ইংল্যান্ড। আচ্ছা, আচ্ছা। ইংল্যান্ডটা কিভাবে বুঝবেন, একটা ফ্ল্যাগ দেওয়া থাকবে। আচ্ছা, এখানে মনিটরও আছে, মনিটর কিন্তু show এখানে করবে। কিন্তু স্ক্রিন টাচ, আমি বলি বাটুম না। আচ্ছা। কিছু রুম হিটার আছে এই টাইপের দেখতে বাটুম, এগুলোর মধ্যে ধুলাবালি পরে আর কাজ করে না, বাট আমাদেরটা সম্পূর্ণ স্ক্রিন টাচ এবং আপনার এই যে কুল ওয়ার্মার সিস্টেম, অটোমেটিক অফ হবে, টাইমিং দিতে পারবেন Timing যে ভাই আমি হবে। 2 ঘন্টা চালাবো, 4 ঘন্টা চালাবো, আপনি কিভাবে চান সে সেভাবেই কিন্তু তাপটা দিবে। আচ্ছা। কত ডিগ্রি সেলসিয়াস চান তাপমাত্রা সে এটাতে দিবে, মানে তার ভিতরে যে কত গুণ একমাত্র যে ইউজার সে বুঝবে, এছাড়া কেউ বুঝবে না ভাই। সে বুঝতে পারবে। ভাই সারাদিন আমরা যত কাজই করি পরিবারে গিয়ে দেখি কম্বলের নিচে, Right. আরে ওই সময় তো টিভি দেখার কথা, গেমস খেলার কথা, কেন পড়াশোনা জানেন? করার কথা। কেন? এই কারণেই, কারণ আপনার বাসায় রুম হিটার নাই, আপনি টাকা পয়সা সব দিচ্ছেন, এই ঠান্ডায় আপনার ফ্যামিলি কাতরে আছে, আপনি কিন্তু দেখতেছেন না। আচ্ছা। ভাই টাকা কামিয়ে লাভ কি? আচ্ছা, তো সেই ক্ষেত্রে এটা সম্পর্কে তো আমরা জানলাম। এখানে হ্যাঁ। যে ছোটগুলো আছে সেগুলো কিভাবে ইউজ করবো সেগুলো সিস্টেম আমি দেখাচ্ছি, একে একে করে ইনশাল্লাহ সবগুলো সিস্টেমে আমি আপনাকে দেখা দিচ্ছি। আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গাইবান্ধা জেলা থেকে আছে আমাদের সাথে। আর কে কোন জায়গা থেকে দেখছেন? গাইবান্ধা, নীলফামারী, রংপুর, দিনাজপুর, খাগড়াছড়ি, ভাই পর্যাপ্ত ঠান্ডা পড়ছে, অনেক অনেক, মানে দিনের সূর্যের আলো দেখা যায় না। Right. ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আপনি কাজকর্ম কিভাবে করবেন? সকালে গোসল করতে পারেন না, বাট এই রুম হিটার থাকলে গোসল তো মানে ঠান্ডা পানি আপনার কাছে গরম মনে হবে, গরম মনে হবে। কারণ শরীর সবসময় চাঙ্গা থাকে, গরম থাকবে। ঠিক আছে। আচ্ছা। একদম ছোটটা যদি বলি, মাত্র এটাও কি রুম হিটার? এটাও রুম হিটার ভাই। ওরে। যারা পড়তেছেন বা স্টুডেন্ট আছে, আচ্ছা। মানে সন্ধ্যা হলি কম্বলের নিচে ঢুকে, Right. তাদেরকে টেনে বের করা যায় না, Right. তাদের জন্য এটা। আচ্ছা। পরের টেবিলের নিচে দিয়ে দিবেন, অফিসিয়াল কাজ করতেছেন, একান্ত পার্সোনাল পুরো রুমের দরকার নেই, তাদের জন্য এটা দাম কত জানেন? কত ভাই? 1000। 1000? হ্যাঁ, এটার দাম ছিল 2000 টাকা, আচ্ছা। 50% ডিসকাউন্ট, খালি 1000 টাকা। খালি 1000 টাকা? 1000, 100 টাকা বিদ্যুৎ বিল দিলে পুরো মাস আপনি গরম বাতাস খেতে পারবেন। ভাই 50% ডিসকাউন্ট দিচ্ছেন? 100%। ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন ভাই আমি তো 50% অলরেডি দিতেছি। শীতের শেষ অফার, শেষ হিটারের লাইভ, আপনি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন। আচ্ছা যান, ডেলিভারি চার্জও ফ্রি করে দিলাম। এই ছোটটা তো করলাম, বড় যে কোনো নেবেন আচ্ছা। আজকের প্রত্যেকটা আইটেম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। Delivery charge free? হ্যাঁ, আর সর্বোচ্চ শেয়ারকারী যে হবেন আজকের আচ্ছা। 24 ঘন্টার মধ্যে, তার জন্য এসিটা ফ্রি। এসি রুম হিটারটা হ্যাঁ, free থাকবে? এসিটা একদম ফ্রি থাকবে ভাই। আচ্ছা, সর্বোচ্চ শেয়ার সর্বোচ্চ শেয়ারকারীর জন্য শুধু একজন পাবে ভাই। এটা যেহেতু 50% ডিসকাউন্টের অফার, আমরা কিন্তু 3 দিনের বেশি অফারটা দিব না। আচ্ছা, আচ্ছা। আর এই বছরের সর্বশেষ লাইভ এইটাই আমাদের হবে রুম হিটারের, রাইট, ঠিক আছে। আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এসি রুম হিটারটা সম্পূর্ণ গিফট একদম ফ্রি থাকবে। আচ্ছা, ওকে। আর যে ছোটটা নেবেন 1000 টাকা পড়বে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ free। সারা বাংলাদেশ ফ্রি ভাই। 1000 টাকার আজকাল কিছুই পাওয়া যায় না, Right. কিন্তু এইটার দাম ছিল 2000। আমরা আজকে মানে 3 দিনের মধ্যে যারা কিনবেন মাত্র দিচ্ছি কত? 1000 টাকায় রুম হিটার, ডেলিভারি চার্জ ফ্রি। ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, এরপরে আসেন আরো দেখাই। এরপরে এই যে এটা ডিএসপি, ডিএসপি, এটা প্রাইস ফ্রান্সের একটা ব্র্যান্ড। হ্যাঁ, এটা ফ্রান্সের একটা ব্র্যান্ড। এইটা আমাদের মানে 4500 টাকা থেকে 5000 টাকা আমরা বিক্রি করছি। আচ্ছা। আজকে এইটা মানে সবগুলো তো 50% দিতে পারবো না, কিছু কিছু আমি একদম ছেড়ে দিব, মাত্র 3000 টাকা দিয়ে দিব ভাই। 3000 টাকা? খালি 3000 টাকা রুম হিটার। দেখেন, এটাও কিন্তু আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেট করতে হ্যাঁ, হবে। এটা মুভিং না, এটা ফিক্স থাকবে, তবে বাতাসটা চারিদিকে ছড়াবে, এটা চারিদিকে ছড়াবে, যেহেতু ফ্যান সিস্টেম। হ্যাঁ, ফ্যান সিস্টেম। আচ্ছা। এবং একদম ন্যাচারাল 100% ফুড গ্রেড বাতাসটা পাবেন ভাই। আচ্ছা। সবাই গল্প করতেছেন সব কম্বলের নিচে, জিনিসটা কিন্তু ভালো দেখায় না। Right. এই সামান্য অল্প কয় টাকার জন্য পরিবারকে পুরা আপনার একদম শুষ্ক রাখতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে 3000 মাত্র টাকা। 3000 টাকা ডিএসপি। এটা কিন্তু বড় একটা সাইজ। হ্যাঁ, অনেক বড়। আরেকটা কথা বলি, যে যেটা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। আচ্ছা, আচ্ছা। কারণ আমরা স্ক্রিনশট না দিলে আমরা বুঝতে পারবো না এখানে কোনটা অনেক কি। ধরনের কিন্তু হিটার আছে, আপনি হ্যাঁ। স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, এটা রাখতেছি মাত্র 3000 টাকা। আব্দুল মজিদ আছে আমাদের সাথে। আই এম টু বাই 2 পিস, মানে 2 পিস নিতে যাচ্ছেন, আপনারা সাথেই থাকেন, আমরা প্রত্যেকটা প্রাইস কিন্তু বলে দিব। আজকে একটা কিনলো ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা কিনলেও ফ্রি,
5টা কিনলেও ফ্রি, আর প্রত্যেকটা 50% ডিসকাউন্ট ভাই, 50% ডিসকাউন্ট। আচ্ছা, এরপরে যদি যাই, এই যে একটা আছে এলজি, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, এইটা কিন্তু খুব ভালো একটা মডেল। হ্যাঁ, রেগুলার প্রাইস হচ্ছে আপনার 6500। আচ্ছা, আজকে দিব খালি 3000 টাকায় ভাই, 3000 টাকা, খালি 3000 টাকা রুম মিটার, 3500 টাকা ডিসকাউন্ট। মানে কি বলবো, মানে আমি তো আরো মানে 50% বলে 60% দিয়ে দিতেছি। আচ্ছা, নেন। এটা কিন্তু নিচে একটা হ্যাঁ, এটা যে কোনো ফ্লোরে রাখবেন না, চারিদিকে ঘুরে ঘুরে বাতাস দিবে, দেখেন ঘুরতেছে এটা। আচ্ছা, দেখেন এখন আমার ফ্যান দরকার, এই যে ফ্যানের মতো দেওয়া আছে, ফ্যানটাই দিবেন, শুধু ন্যাচারাল বাতাস পাবেন, ন্যাচারাল বাতাস। বাচ্চারা ঘুমাচ্ছে বা আপনার একান্ত ফ্যান দরকার, ফ্যানে দিবেন। আচ্ছা। আর যদি এটা একে দেই তাহলে মিডিয়াম তাপ আসবে, এটা 2 দিলে বেশি তাপ আসবে। আচ্ছা, তার মানে এটা শুধু শীত না, আপনারা গরমে ইউজ করতে পারবেন। আজকে 2টা সিস্টেমেরই নিয়ে আসছে, বিদ্যুৎ বিল 150 টাকা আসবে এটাতে ওয়ানলি। আচ্ছা, অনলি 150 টাকা। হ্যাঁ, আর এই যে এটা ছিল 6500, এইটা ছিল 6500, এটাও 3000 টাকা আজকে, এইটাও আজকে 3000, এটাও আজকে 3000। আচ্ছা, ঠিক আছে। দেখেন এরপরে নোভাটা যেটা, নোভা, এটাও ছিল 6000, 6500, 7000 বিক্রি হয়েছে ভাই, আচ্ছা, এটাও 3000। এটাও কিন্তু মুভ করবে। হ্যাঁ, 400 স্কয়ার ফিট কভার হবে আপনার, এই যে মিডিয়াম যতগুলা নেবেন 400 স্কয়ার ফিট, বড়গুলো হবে 800 স্কয়ার ফিট, 800 স্কয়ার ফিট, 800 স্কয়ার ফিট হবে বড়গুলা, 400 স্কয়ার ফিট হবে ছোটগুলা। ঠিক আছে। আচ্ছা, তো এইটাও 3000, এইটাও 3000, এইটাও 3000, এইটাও 3000। এই যে এটা ছিল এলজির একটা মডেল ছিল, এইটাও 3000 আজকে ভাই, এইটাও 3000। হ্যাঁ, 50% ডিসকাউন্ট দেওয়ার পরে কিন্তু 3000 বলতেছি। আচ্ছা, আবার ডেলিভারি চার্জও কিন্তু 1 টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ভাই। আচ্ছা, ওকে। মানে এখানে যদি ডেলিভারি চার্জ 500 টাকাও আসে আমরা দিব, আপনি জাস্ট প্রোডাক্টটা রিসিভ করবেন, সারা বাংলাদেশ কিন্তু। হ্যাঁ। আচ্ছা, এরপরে যদি বলি যে ভাই আমার তো ঘর বড়, ঠিক আছে, 2টা 3টা কেন নিবেন, দেখা গেছে আপনার একটা রুম, আপনি এক রুমে ঘুমাচ্ছেন, বাবা মা আরেক রুমে, বাচ্চারা আরেক রুমে, এখন আপনি গরম খাবেন বা বাচ্চারা গরম খাবে, আপনি খাবেন না, এটা কেমন হয় না? অবশ্যই 3টা নিবেন, বেস্ট হবে। আচ্ছা, যার রুম যে কোটা ওই কোটা নেন, প্রত্যেকটা ঘরেই চললো ভাই, 1 মাসে নাইলে 500 টাকা বিদ্যুৎ দিলাম, 600 টাকাই দিলাম। মানে যখন আমরা ছাড়বো তখন কি দরজা জানালাগুলো বন্ধ করে রাখতে হবে? 100%। আচ্ছা, বাইরে থেকে যাতে, হ্যাঁ, বাইরে থেকে যাতে ঠান্ডা বাতাস গুলো ভিতরে না ঢুকতে পারে এরকম বন্ধ করে দিবেন। আচ্ছা, তারপরে ব্যাপারটা হবে কি, সেই ক্ষেত্রে আপনি ঘন্টা 2 চালালে এটা 20 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেল, অটো বন্ধ। এখন যদি বাইরে থেকে আপনার ঠান্ডা বাতাসটা আসে, সেই ক্ষেত্রে কি সারা রাত আপনাকে চালাতে হবে, কিন্তু আপনি গরম বাতাস পাবেন। আচ্ছা, সারা রাত চালাতে হবে। তো আমরা এই যে যেটা 800 স্কয়ার ফিটের সেটার দাম বলে দেই। আচ্ছা, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের। এটা রেগুলার প্রাইস ছিল 9500 টাকা ভাই। আচ্ছা, টাওয়ার মডেল। হ্যাঁ, টাওয়ার মডেল। এটা কত দিচ্ছে জানেন? কত ভাই? মাত্র 4500। 4000, ওনলি 4500, 4500 টাকা এলজিটা নিবেন, বড় সাইজটা 4500। আচ্ছা, এই যে এই পাশে যেটা ঘুরতেছে ভাই, এটার সাথে কিন্তু একটা রিমোট ফ্রি দিব আমরা। এটার সাথে রিমোট থাকে। হ্যাঁ, এটা হচ্ছে ফেয়ার ব্র্যান্ডের, অনেক লেটেস্ট এবং পপুলার, দেখতে সুন্দর লাগছে। এটা অনেক বড় সিরামিক। আচ্ছা, মানে সিরামিকটা যদি বলি, অন্যগুলো অনেক ছোট সিরামিক থাকে, এটা হচ্ছে ডাবল সিরামিক, ডাবল ফ্যান। হ্যাঁ, ইনভার্টার টেকনোলজির, এবং এটাও মুভিং, প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে কিন্তু আপনার তাপটা দিবে। এইটাও কিন্তু মুভিং, এবং এটাও কিন্তু আপনারা টাইম সেট করতে পারবেন, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা করে। জি, এরকম ভাবে এটাও দিতে পারবেন। আচ্ছা, তো এটা 800 স্কয়ার ফিটের জন্য এই দুইটা অনেক বেস্ট। এটার সাথে একটা রিমোট দিয়ে দিবে, এরকম একটা রিমোট পাবেন কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে। ফেয়ারের প্রাইসটা কত থাকবে? ফেয়ারের ভাই এটা 9,500-10,000 টাকা বিক্রি হয়েছে। রিসেন্টলির কথা বলি, যেহেতু এবছরের শেষ অফার, মাত্র 4500। এটাও 4500, এটাও 4500, বড় আর ছোট নাই, একই দাম করে দিলাম। আচ্ছা, এরপরে যদি যাই, এই একটা আছে অনেক মোস্ট পপুলার, এটা অনেক বড় সিরামিক কয়েল। ঠিক আছে, এটা নিতে পারবেন মাত্র 4000 টাকা। 4000 টাকা অনলি 4000। 3 দিনের মধ্যে যারা এই বছর কিনবেন না, যদি আগামী 6 মাসও ঠান্ডা থাকে, আপনার রুম এটা 10,000 টাকা দিয়ে কিনতে হবে। আচ্ছা, দেখেন 3 দিনের অফার। 3 দিনের অফার, মাত্র এটা নিবেন 4000 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ এই যে আমি আমার হাতে যখন আছে, আপনি স্ক্রিনশট দিলে আমরা প্রাইসটা বলে দিতে পারবো। আচ্ছা, ওকে। ঠিক আছে, কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে কমেন্ট করে জানান, লাইভটা শেয়ার করে রাখেন। শেয়ার করলে কিন্তু পাবেন এসি মডেল, ছোটখাটো না, শেয়ারকারীর জন্য এসি মডেল, যেটা গরমও কাজ করবে, শীতও কাজ করবে। শীতে গরম বাতাস, আপনার গরমে হচ্ছে ঠান্ডা বাতাস, এবং এটা দেয়াল ফিটিং। আপনি দেয়ালে এভাবে যখন লাগাবেন ভাই, দূর থেকে মানুষ রিক্সা ভাড়া দিয়ে আসবে আপনার ঘরে দেখতে, যে এত সুন্দর জিনিস এই ঘরে কিভাবে সম্ভব। ঠিক আছে, এটার প্রাইসটা আমরা বলে দিব, একটু ওয়েট করেন। আচ্ছা, সাথেই থাকেন দর্শক ভাই। আমি এলজি 6টা নিব, ডেলিভারি ফ্রি দেওয়া যাবে কিনা? ডেলিভারি একটা নিলেও ফ্রি, 6টা কিনলেও ফ্রি। ঠিক আছে। আর এই যে আইফেল টাওয়ারটা যেটা ভাই, এত বিক্রি হয়েছে, এত চাহিদা এটার। আচ্ছা, ঠিক আছে, পুরা এম কোয়ালিটি এটা। আচ্ছা, পুরা একদম মানে বিগ সাইজের এটা। ঠিক আছে, এটা আমরা রেগুলার 9,500-10,000 সেল হয়েছে। এটাও দিব কত জানেন? 4000।
এইটাও 4000 অনলি 4000 টাকা ভাই, অনলি 4000 ভাই 4000 টাকা দিয়ে যে একটা ঘুম যে আসবে প্রথম দিনই তো টাকা ওসুল এটা, রাইট। ঠিক আছে, টাকাটা বড় কথা না, আরামটা কিন্তু বড় কথা, কারণ অনেকে কিন্তু শীতে অনেক কষ্ট করে। হ্যাঁ প্রত্যেকটা ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন করবেন না। টিনের ঘর হোক, সনের ঘর হোক, ফার্ম হোক, গরুর ফার্ম হোক, মুরগির ফার্ম হোক, ফ্ল্যাট হোক, অফিস হোক, বাসা হোক, যে যেভাবে নিতে চান নিতে পারবেন। তবে প্রত্যেকটা জায়গায় নিতে পারবেন, এগুলো খুবই দরকারি জিনিস ভাই। আচ্ছা ওকে, ঠিক আছে। আরেকটা টাওয়ার, এটা হচ্ছে আইফেল টাওয়ার, নোভা। হ্যাঁ নোভা আইফেল টাওয়ার। এই টাওয়ারটা মোস্ট পপুলার, ইউরোপ কান্ট্রিতে প্রচুর চাহিদা এটার, ঠিক আছে। ইউরোপে কিন্তু অনেক ঠান্ডা পড়ে, অনেক ঠান্ডা পড়ে। আর এটা দেখেন অনেক বড় কিন্তু, হ্যাঁ অনেক বড়। আর এটা হচ্ছে হিউমিডিফায়ার সিস্টেম, হিউমিডিফায়ার সিস্টেম, কারণ এটা আপনার প্রায় আমরা 16-17 হাজার টাকা সেল করতাম, বাট আজকে এটা দিব কত জানেন? কত ভাই? মানে অবিশ্বাস্য 7500 টাকা দিয়ে দিব। 7500 মাত্র 4 পিস আছে। এটা নিয়ে খুব কারাগারি ভাই, দোকানে মারামারি। হিউমিডিফায়ারটা কি? হিউমিডিফায়ার হচ্ছে আপনার ঘরের আর্দ্রতাকে বজায় রাখা। শীতের দিনে ফার্নিচার গুলো খুশকি হয়ে যায়, কাপড় থেকে একটা ফাঁসকা গন্ধ আসে, সেই গন্ধটা এটা যখন চালাবেন ওগুলো দূর হয়ে যাবে, ঠিক আছে। এবং ন্যাচারাল যে অক্সিজেন বাহির থেকে সে একটা সাপ্লাই দিবে, ন্যাচারাল অক্সিজেনটা। আচ্ছা তাহলে এটার প্রাইস মাত্র 7500, যেটা 16-17 হাজার টাকা সেল হয়েছে। ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি। আপনি 1000 টাকারটা নিলেও ফ্রি, 7500 টাকারটাও নিলে ফ্রি, ঠিক আছে। তো এটা বলে দিলাম কত? মাত্র 4000 টাকা। 4000। এটা 3 দিনের পরে যারা আসবেন তারা কিন্তু এই দামে দিতে পারবো না, মাফ করবেন, কারণ এই প্রাইসটা শুধু মাত্র 3 দিনের জন্য। ভাই আপনার দামগুলো অনেক দোকানদের থেকে কম, কারণ আজকে 50% ডিসকাউন্টে একমাত্র রাইসা স্মার্ট কিচেনই দিচ্ছে 50% ডিসকাউন্ট। এই বছরের সবথেকে লো প্রাইস এবং 50% কমে, এর থেকে আর কমে বাংলাদেশে কোথাও পাবেন না। আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাবেন। এর পাশাপাশি বোতল দিও পানি, পাশাপাশি কিন্তু এখানে হটপট ভাই দাঁড়ান, স্পেশাল আইটেমটা যেটা গরিবের এসি বলেন আর বড় রকম রুম হিটার বলেন, আজকে কিন্তু সবাই কিনবে। একটাই কথা বলছি, সবাই কিনবে। হ্যাঁ ওই যে 18,000 বিক্রি করছি, 17,000 বিক্রি করছি, ওগুলো বাদ। আজকে দিব খালি 5000 টাকায়, 5000 টাকা, খালি 5000 টাকা এসি রুম হিটার, যেটা স্ক্রিন টাচ। 5000 টাকা স্ক্রিন টাচ। এটা কিন্তু বাটুম না। অনেক দোকানদার অনেক ব্র্যান্ডের আছে, নাম বলবো না কারণ ওগুলো বিক্রি হয় না, ওগুলো এমন কাস্টমার কিনে না, কারণ পোড়া গন্ধ বের হয়, ওটা সিরামিক কয়েল না। আর এটা যেটা প্রেস্টিজ ইংল্যান্ডেরটা আছে, এই যে প্রেস্টিজ ইংল্যান্ড ফ্ল্যাগটা দেখবেন স্ক্রিন টাচ কিনা, কারণ স্ক্রিন টাচটা কিন্তু বাটমের মতো ডাববে না, এটা কিন্তু হালকার উপর টাচ করলে চলবে, প্লাস তো একটা রিমোট থাকছে। মাত্র কত জানেন? খালি 5300 টাকা বিদ্যুৎ বিল দিবেন সারা মাসে। ডেলিভারি চার্জ কিন্তু, ডেলিভারি চার্জ ফ্রি। গরমের দিনে রিমোটটা দিয়ে শুধু ফ্যানটা চালা রাখবেন, একদম কাটারের মতো বাতাস ভাই। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে। এটা তো ফ্রি, এটা একজনই পাবে 24 ঘন্টার মধ্যে। 24 ঘন্টার মধ্যে যে সব থেকে বেশি শেয়ার হবে, 1000, 1200, 2000, 5000 শেয়ার বড় বিষয় না। লাস্ট পার্সন যে এর উপর কেউ শেয়ার উঠাইতে পারে নাই, তার জন্য এটা ফ্রি। আর যারা কিনতে চান তাদের জন্য মাত্র 5000, ডেলিভারি ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা এবার এখানে ইলেকট্রিক কেটেল আছে, এখানে হটপট সেটও কিন্তু আছে। হ্যাঁ সেটাও আমরা দেখাবো। মানে এই জিনিসগুলো খুব প্রয়োজন। এটা তো শরীর গরম করলে নিতে হলে কোনো অ্যাডভান্স লাগবে কিনা? ভাই মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। অনেকে ভয় পায় যে অ্যাডভান্স দিলে পালিয়ে যাবো কিনা। ভাই কোটি টাকার প্রতিষ্ঠান, আপনার 500 খাওয়ার জন্য দেইনি, আমরা দিয়েছি একটা স্যাটিসফাইয়ের জন্য। অনেকে অর্ডার করে প্রোডাক্ট নেয় না, যাওয়ার একটা ডেলিভারি চার্জ, ব্যাগ আসলে আরেকটা ডেলিভারি চার্জ, ঠিক আছে। সেই ক্ষেত্রে ডাবল ডেলিভারি চার্জ আমাদেরকে দিতে হয়। 500 টাকা নেই, এই কারণে যারা নিবে তারা 500 কনফার্মের জন্য, হ্যাঁ ভাই আমি নিচ্ছি কনফার্ম। অনেকে 2000, 3000 এরকম নিয়ে মোবাইল টোবাইল বন্ধ করে রাখেন না। অবশ্যই প্রতিষ্ঠান আছে কিনা। এই যে রাইসা স্মার্ট কিচেন, রাইসা স্মার্ট কিচেন আমাদের ঠিকানা শপ নাম্বার 62। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় 62 নাম্বার শপে আসলে 01824227710, 01799471228। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। সেক্ষেত্রে যদি সরাসরি আপনি আমাদের এখানে ফোনে না পান, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এখন যারা লাইভটা দেখতেছে প্রচন্ড রোদ, কিন্তু সন্ধ্যা হলে যে কয়টা ব্ল্যাঙ্কেট গাদিতে হয় এটা আমি জানি, আর যারা গ্রাম অঞ্চলে আছে বা বাসা বাড়িতে থাকে তারা জানে। আচ্ছা ওকে ভাই, ঠিক আছে। এই যে ইলেকট্রিক কেটেল গুলা, ভাই কেটেল কি তো বাংলাদেশে চাইনিজ ভরা। এইটা কি জিনিস ভাই? কোনটা? এটা হচ্ছে বোমা। বুম। আচ্ছা বুমটা কিভাবে আমি আপনাকে বলি। এটা ব্র্যান্ডটা হচ্ছে বোমা, জার্মানের একটা পপুলার ব্র্যান্ড, ঠিক আছে। এটা হচ্ছে আগে দেখছেন আপনারা কি ভিতরে কয়েল সিস্টেম, বাট এটা হচ্ছে আপনার এই যে আপনার প্লেট সিস্টেম। এটা কি সম্পূর্ণ এসএস? সম্পূর্ণ এসএস। যারা বেশি করে, যেমন 5 লিটার 7 লিটার 10 লিটার পানি লাগে, চায়ের দোকান, কফি শপ, দোকান, শোরুম বা বাসা বাড়িতে, যে ভাই গোসলের জন্য তো একটা হুইলি এনাফ, তাহলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। কত লিটার? এটা হচ্ছে টোটাল আপনার, এটা লিটারটা দেখো তো, লিটারটা আমি বলে দিচ্ছি। আচ্ছা
Okay. এটা হচ্ছে 6 লিটার 6 লিটার ক্যাপাসিটি, এদিক দাও 6 লিটার ক্যাপাসিটি, মাত্র 1800 ওয়াট। আপনি 5 মিনিটেই কিন্তু আপনি পুরা 6 লিটার পানি গরম করবেন, অনলি 5 মিনিট, 5 মিনিট, অনলি 5 মিনিট। আচ্ছা। 5 বছরের ওয়ারেন্টি থাকবে, যদি কোনো প্রকার সমস্যা হয় কোম্পানি একদম ফ্রিতে ঠিক করে দিবে এটা। আচ্ছা, ঠিক এটার আছে, প্রাইস থাকছে, আর এটা অটো হয়ে গেলে অটো অফ হবে, অটো অফ হবে, অটো অফ হবে। প্রাইস হবে কত ভাই? এইটার রেগুলার প্রাইস ছিল 7500 টাকা, আচ্ছা, বাট আমরা সেটা রাখবো না, আমরা দিব মাত্র 4500 টাকায়, 4500, অনলি 4500, 6 লিটার। 6 লিটার। আর যারা একটু ছোটর মধ্যে চান 4.1 লিটার মিয়াকো, এটা নিতে পারবেন মাত্র 3500 টাকা, 3500, 3500 টাকা। এগুলো হচ্ছে বড়র মধ্যে, আচ্ছা। এটা হচ্ছে 4 লিটার, এটা হচ্ছে 6 লিটার। 6 লিটার। এখন যদি বলি আমরা কেটলি সিস্টেম, যে ভাই আমি ডাইনিং টেবিলে রেখে পানি গরম করব বা গোসলের অজুর পানি, আচ্ছা। অনেকে ফজরের নামাজ পড়েন কিন্তু আসলে বাসায় গিজার নেই, বা অনেকে সামর্থ্য নেই, বা অনেকে ভেজাল মনে করে কিনেন নাই, Right. তারা শর্টকাট ভাবে কি করবেন, এক ফ্লাস্ক গরম করে হাতে করে নিয়ে বালতিতে ঢেলে 2 নিতে মিনিটে পারবেন, গরম হয়ে যাবে, মানে 30 সেকেন্ডে 1 কাপ চা গরম হয় এটাতে, আচ্ছা, আচ্ছা। অনলি 30 সেকেন্ডে। আচ্ছা, এবং এটার যে প্লাস পয়েন্টটা ভিতরে স্টিল, ভিতরে আছে, বাহিরে কিন্তু আবার আরেকটা প্রোটেকশনের অ্যাসেস, আচ্ছা। যাতে আপনার হাতে গরমটা না লাগে। আচ্ছা। আর এগুলো কখনো বিদ্যুৎ শর্ট সার্কিট হওয়ার চান্স নেই, Okay. সম্পূর্ণ অটো সিস্টেম কিন্তু এটা, অটো সিস্টেম। অটো সিস্টেম। কত লিটার হয় এটা? এটা হচ্ছে আপনার 2 লিটার, 2 লিটার, 2 লিটার 1.8, 2 লিটারের কাছাকাছি। দাম কত? এটা রেগুলার প্রাইস ছিল আজকে 4200 টাকা, আচ্ছা। আজকে দিব খালি 2000 টাকায়। 2000 টাকা বলছি না 50%, শুধু রুম হিটারে না, এই কেটলি তো আছে, মাত্র 2000 টাকা পাবেন। 2000 হ্যাঁ, টাকা। আর এরপরে এই একটা ডিজাইন আছে একই জিনিস, Okay. আর এটা হচ্ছে একদম মানে উজ্জ্বল, আচ্ছা, মানে কালারটা কিন্তু খুবই সুন্দর, অনেক অস্থির একটা কালার। এটা হচ্ছে এভিএস বডি, ফাইবার বডি, যেটা আচ্ছা। বাচ্চারাও যদি জড়িয়ে ধরে ভিতরে পানি থাকা অবস্থায় গরম লাগবে না, পড়লেও এরকম একটা না পড়লেও ফাটবে না, এভিএস বডি এটা। আচ্ছা, আচ্ছা। এটাও আপনারা এই যে এটা সিস্টেমটা অনেক সুন্দর, এই যে দেখেন, খুলে গেল, easy আবার নিয়ে একা গুল দিয়ে দিবেন, হয়ে গেল। আর এটার ভিতরে এসএস দেখেন, এসএস, একটা হয় কি ভিতরে প্লাস্টিক বাইরে প্লাস্টিক, ওগুলো টেম্পার চলে যায়, বাট এগুলো প্রত্যেকটা 5 বছরের ওয়ারেন্টি থাকবে যে কোনো প্রবলেম। আচ্ছা, এটাও দিচ্ছি মাত্র 2000 টাকায় ভাই, 2000 টাকা, অনলি 2000। এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি? ডেলিভারি চার্জ তো ফ্রি আছে, ওটা বলা লাগবে না, আচ্ছা। ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি। আর এই একটা আছে, এগুলা কিন্তু অরিজিনাল জাপানের ভাই, এই যে জাপানের কিভাবে বুঝবেন, এই যে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, আচ্ছা। মানে জাপানের টেকনোলজি দিয়ে বানাইছে, আর অ্যাসেম্বল প্যাকেজিং ফিটিংসটা করতেছে চায়নায়। চায়নাতে। সেই ক্ষেত্রে আমরা এটা অনেক সস্তায় পাই, ডাইরেক্ট জাপান থেকে আসলে 12 থেকে 13,000 টাকা পড়তো। আচ্ছা। তো এটা আমরা রাখতে, এটা সিস্টেমটা কিন্তু অনেক জোস। এই দেখেন, চাপ এই যে, দিবেন আর উঠে যাবে, অস্থির একটা ফিনিশিং, মানে ডাইনিং টেবিলে রাখলে না লুকিংটা অন্যরকম। আচ্ছা, এটা সুইচটা কিন্তু নিচে, হ্যাঁ, এটা সুইচটা নিচে, আচ্ছা। একদম রাজহাঁসের ডিমের মতো দেখেন, আচ্ছা। শেপটা অনেক সুন্দর। এটা দিচ্ছে মাত্র 2500 টাকা, 2500, অনলি 2500। ভাই সস্তার 3 অবস্থা হয়, আচ্ছা। 500 টাকারও কেটলি পাবেন, কারেন্ট ধরে বসে থাকবেন, Right. জীবনের কোনো নিরাপত্তা নাই, এগুলো কখনো বিদ্যুৎ শর্ট সার্কিট হওয়ার চান্স নেই। 2500 টাকা, মাত্র 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এরপরে যারা ছোট চায় যে ভাই আমি তো একা মানুষ বা 2জন মানুষ, আমার অল্প হইলে হয়, আচ্ছা। এটাও কিন্তু জাপানের, ঠিক আছে, এটাও নিয়ামা, নিয়ামা, এটাও ডাবল প্রোটেকশন, আচ্ছা, double- মাত্র 1400 টাকায় ভাই, 1400 টাকা, খালি 1400 টাকায়, ডেলিভারি ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা। এরপরে এখানে হটপট সেট, এখানে হটপট আছে, যে ভাই আমার পানিরটাও হলো, তারপরে এই যে এই একটা মডেল আছে ছোট, এই যে এটা হচ্ছে সানিফার ব্র্যান্ডের, এটাও 1400 টাকা। নিয়ামা ব্র্যান্ডের, কোনটা? ও হ্যাঁ, এটা নিয়ামা, এটার সাথে আবার 2টা কাপ ফ্রি আছে। আচ্ছা, কাপ কাপ। করে চা খাবেন, হ্যাঁ, চা খাবেন, ট্রাভেলিং এর জন্য অনেক বেস্ট এটা, ঠিক আছে। এটাও 1400, একই দাম, এইটাও 1400, একই দাম। ওই যে কাপের জন্য আমি দাম বাড়াবো না, আমার একই পার্সেস, মাত্র 1400। 1400। 5 বছরের ওয়ারেন্টি, ওয়ারেন্টিটা মাথায় রাখবেন, কারণ নর্মাল জিনিসে 5 বছর ওয়ারেন্টি হয় না, 6 মাস পরে যেটা চলে যাবে ওটা 3 মাসের ওয়ারেন্টি দিবে, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। তো এটাও রাখতেছি মাত্র 1400 টাকা, 1400 টাকা। এরপরে মানে রুমের গরমের যে আর্দ্রতার কথাটা বললাম সেটাও গেল, পানি গরম করার অপশন গুলো, খাবার রাখার যে বিষয়টা, খাবার গরম। মানে এক জায়গায় ফুল সেটআপ পাবেন আপনি, আচ্ছা। ঠিক আছে। খাবার রাখার জন্য এগুলো 24 ঘন্টা গরম থাকবে, 4 লক, 24 ঘন্টা, 4 লক। এই দেখেন, 1 মিনিট, কিছু হয়েছে ভাই? কিছু তো ভাঙছে? ভাঙেনি তো, উঠায় দাও। এগুলো হচ্ছে আনব্রেকেবল, Unbreakable। অনেক হটপট পল্লি ঠাস, আচ্ছা। ওগুলো প্লাস্টিক, বাংলাদেশি অনেক ব্র্যান্ড আছে, এগুলো নাম fiber। বলবো না। এগুলো হচ্ছে সিলিকন, সিলিকন, সিলিকন 4 লক। আচ্ছা। অন্যগুলো দেখবেন 2টা লক থাকে, একটা লক ভেঙে গেলে এটা বাদ, আচ্ছা। 1 2 3 4টা লকের এটা, ঠিক আছে। এটা কয় পিসের সেট ভাই? এটা পুরা সেটটা হচ্ছে 1 2 3 4 5টা সেট, 5টা সেট, 5টা সেট। তো আমি যদি এভাবে সিঙ্গেল সিঙ্গেল বলে দেই, সিঙ্গেল সিঙ্গেল এটার দাম হচ্ছে মাত্র 900 টাকা, 900, এটা 1100, 1100, 1200, এটা 1400, এটা 1600। 1600, হ্যাঁ, পুরা সেটটা যারা কিনবেন ডেলিভারি চার্জ ফ্রি,
পুরো সেট পুরা সেট। আর একটা কিনলে দিতে পারবো না ভাই, এগুলো সীমিত মার্জিন। হ্যাঁ, পুরো সেট যারা নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি। আরেকটা আছে একদম ডিনার সেটের সাথে ফুটে থাকবে যেটা ভাই, মানে একটা ডিনার সেট আপনি সুন্দর করে সাজাইছেন, হটপটটা রাখলে কেউ বুঝতেই পারবে না। এটা হচ্ছে আনব্রেকেবল হটপট, এটাও আনব্রেকেবল। এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের, জার্মান ব্র্যান্ডের, বাংলাদেশে তৈরি, অনেক ভালো। এটা গরমের গ্যারান্টি থাকবে মাত্র 12 ঘন্টা। 12 ঘন্টা, এটা থাকবে 24 ঘন্টা। ঠিক আছে, তো এটা নিতে পারবেন। আমি বলে দেই 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 1400 টাকা, 1600 টাকা। 1600 টাকা, হ্যাঁ, 800, 1000, 1200, 1400, 1600 পুরা সেট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবার অর্ডার করার সিস্টেমটা বলে দিব। আর সর্বোচ্চ শেয়ারকারী জিনিসটা আবার একটু দেখেন। এই যে এটা আমি লুকিয়ে রাখছি, এই যে 20 ঘন্টার মধ্যে সর্বোচ্চ শেয়ারকারী হলেই কিন্তু এসি রুম হিটারটা এটা একদম গিফট পাবেন আপনারা। আর যারা কিনতে চান 5000 টাকা পড়বে, ডেলিভারি চার্জটা ফ্রি। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। অর্ডার করার সিস্টেম মাত্র 500 টাকা বিকাশ করবেন। 5টা নেন আর 10টা নেন আর 100 পিস নেন, 500 টাকাই দিবেন, এর বেশি দরকার নাই। 500 টাকা বিকাশ করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। আজকে পাঠাবো, কালকে পেয়ে যাবেন। যদি কালকে ইনকেস না পান, পরশুদিন 100%। আচ্ছা, ঠিক আছে। লাইকটা অবশ্যই আপনারা শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান, চলে আসবেন রাইসা স্মার্ট কিচেন, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স নিচতলায় 62 নম্বর দোকান। লাইকটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।